প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল অ্যান্টিকম টেকতে। কাস্টমার প্লেসে কম্পিউটার রিপেয়ারিংয়ের এই ভিডিওটা আমার চ্যানেলের 3 নম্বর ভিডিও। আজকের এই কম্পিউটার রিপেয়ারিংয়ের জন্য আমি যাচ্ছি অরবিট সিটিতে। আগেই বলেছি বন্ধুরা, কাস্টমারের সিকিউরিটির জন্য আমি সম্পূর্ণ ডিটেলস তোমাদের জানাতে পারবো না, দেখাতেও পারবো না। তবে হ্যাঁ, ফিউচারে যদি আমার চ্যানেলটা দাঁড়িয়ে যায় আর আমার বন্ধুদের ডিমান্ড থাকে, তাহলে আরও ডিটেলস দিয়ে আমি ভিডিও বানানোর চেষ্টা করব। তো চলো দেখা যাক আজকের কম্পিউটার রিপেয়ারিংটা কি করে হয়। আমি বাঘাযতীন স্টেশন নেমে গুগল ম্যাপে দেখলাম পায়ে হেঁটে অরবিট সিটি 1.5 কিলোমিটার, সময় আনুমানিক 20 মিনিট মতো লাগবে দেখাচ্ছে। অটোতে গেলে আমার একটু ঘুরতে হবে, তাই আমি হাঁটাটাই ঠিক মনে করলাম। মোটামুটি 16 মিনিট লাগলো, আমি পৌঁছে গেলাম। গেটে সিকিউরিটির কাছে নাম আর নাম্বার দিয়ে এন্ট্রি করে আমাকে ভিতরে ঢুকতে হলো। চলো এবার দেখি কম্পিউটার কি বলছে আমাদের। আমি মেন পাওয়ার অন করে নিয়েছি, এবার সিপিইউ থেকে অন করার চেষ্টা করছি, বাট কোনো রেসপন্স নেই সিপিইউ থেকে। দেখতে পাচ্ছ মনিটরে পাওয়ার রয়েছে। এক্ষেত্রে সিপিইউ পাওয়ার কর্ডটাকে একবার চেঞ্জ করে দেখে নিতে পারো। আমি দেখে নিয়েছি, দেখতেই পাচ্ছ সব জায়গাতেই পাওয়ার রয়েছে, সিপিইউ থেকে কোনো কাজ হচ্ছে না। চলো এবার ইউপিএস এর লাইনটাকে অফ করে নিই। সিপিইউর পাওয়ার অফ হয়ে গেছে। এখন খুলে দেখব প্রবলেমটা কি আছে। সর্বপ্রথম আমরা সিপিইউর থেকে সব কানেকশনগুলোকে খুলে নেব। তারপর সিপিইউর ক্যাবিনেটটাকে খুলে নেব। এবার এসএমপিএসটা খুলে নেব। কারণ এই প্রবলেমটার জন্য সবথেকে বেশি চান্স এসএমপিএসটাই খারাপ হয়। এসএমপিএসটাকে কম্পিউটার থেকে সম্পূর্ণ খুলে ফেলেছি। এটা ছিল একটা আইবলের এসএমপিএস, বেশ পুরনো হয়ে গেছে এসএমপিএসটা। এই রকম প্রবলেম থাকলে তোমরা অবশ্যই একটা এসএমপিএস সঙ্গে নিয়ে যাবে। আমি নিয়ে এসেছি একটা এসএমপিএস। এটা জেব্রনিক্সের 450 ওয়াটের এসএমপিএস। খুব দামি নয়, তবে আমি বেশ কয়েক বছর ইউজ করছি, ভালোই চলছে। দেখি এটা ইনস্টল করে কম্পিউটার চালিয়ে কম্পিউটার কি বলে।
আমার SMPS ইনস্টল করা কমপ্লিট। টাই কেবল দিয়ে তারগুলোকে টাইট করে নেব যাতে কোনোভাবেই প্রসেসরের ফ্যানে না টাচ করে। আমি কম্পিউটারটাকে খুলেছি যখন একেবারে র্যামটাকেও মুছে পরিষ্কার করে নিয়ে লাগাবো। একটা রাবার দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নেব। আমাদের র্যাম মোছা কমপ্লিট। এবার কম্পিউটারে ইনস্টল করে নেব র্যামটাকে। দেখে নেব র্যামের কার্ড অনুযায়ী কোন দিকটা বড় আর কোন দিকটা ছোট, সেই মতো মাদারবোর্ডে ঠিকঠাক বসাতে হবে। না হলে উল্টো হয়ে গেলে র্যাম বা মাদারবোর্ড কিছু একটা নষ্ট হয়ে যাবে। ঠিকঠাক বসিয়ে তোমরা এইভাবে র্যাম দুটোকে দু সাইডে হালকা চাপ দিলেই এটা এই রকম আওয়াজ করে বসে যাবে। প্রয়োজনে তোমরা একবার দুবার খুলে আবার ফের লাগাতে পারো এইরকম ভাবে। এবার চলো কম্পিউটারটাকে একবার পাওয়ার দিয়ে দেখি কি বলছে। কম্পিউটারটাকে অন করার জন্য আমাদের সবকটা কেবিল না লাগালেও চলবে। আপাতত 4টে কেবিল লাগিয়ে নেব। পাওয়ার কেবিল, মনিটরের কেবিল আর কিবোর্ড মাউসটাকে লাগিয়ে নিলেই আপাতত কম্পিউটারটাকে টেস্ট করে নেওয়া যাবে। পাওয়ার অন করেছি। সিপিইউ অন করলাম। হ্যাঁ, প্রসেসরের ফ্যান ঘোরা শুরু হয়ে গেছে। দেখব মনিটরের ডিসপ্লে এসছে কিনা। গুড, খুব ভালো, কম্পিউটার চালু হয়ে গেছে। এবার কম্পিউটারটাকে সব কিছু কানেক্ট করে যেমন ছিল তেমনই বসিয়ে আবার একবার চালিয়ে দেখে নেব। আমার কাজ কমপ্লিট। এই কম্পিউটারটাতে রয়েছে ইন্টেল 6th জেনারেশন i3 প্রসেসর, 4GB র্যাম, অপারেটিং সিস্টেম রয়েছে উইন্ডোজ 8 প্রফেশনাল। তো এই পর্যন্ত থাক বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন।